এইগুলো কি মাছ বলো তো? ঠিকই ধরেছো, এইগুলো হলো কাচকি মাছ। তোমরা সবাই কাচকি মাছের চচ্চড়ি পাতুরি খেয়েছো, সর্ষে আর নারকেল বাটা দিয়ে ভাপা খেয়েছো কখনো? আমিও খাইনি, এই ফার্স্ট টাইম বানাবো, ফার্স্ট টাইম খাবো। প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি পাতুরি যাই হোক একটা করেই ফেলি, পরে ভাবলাম নতুন কিছু ট্রাই করা যাক, যেমন ভাবা তেমন কাজ। প্রথমে 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ নারকেল কোড়া, 2 চামচ সর্ষে একসঙ্গে ব্লেন্ড করে ডাইরেক্ট কড়াইয়ে মাছগুলোর উপরে দিয়ে দিলাম। সঙ্গে 1 কাপ সর্ষের তেল, পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য জল দিয়ে ভালো করে মাখিয়ে গ্যাস সিম করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ব্যাস মিনিট 15 পর ঢাকা খুলে মাছের গায়ে তেল ছাড়লে ভাপা রেডি। গরম গরম ভাতের সঙ্গে খেলাম, দারুণ লাগলো। তোমরাও চাইলে এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারো। তার আগে এত কষ্ট করে যে ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। ইউটিউব অ্যানালাইসিসে দেখছি 80% নন সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। আমার মতো ছোট ইউটিউবারের কাছে একটা সাবস্ক্রাইব অনেক বড় পাওয়া, তাই প্লিজ ভিডিওটা সোয়াইপ করার আগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।